ফ্যানটা ঘুঁ ঘুঁ শব্দ করছে এবং ফ্যানটা চলছে না। তো ফ্যানটা কিভাবে আপনারা রিপেয়ারিং করবেন সেটা আপনারা দেখে নিন। দেখুন আমি লাইনটা দিচ্ছি, এই সুইচটা অন করলাম, এই দেখেন হালকা ঘুরে গুঁ গুঁ শব্দ করছে কিন্তু ফ্যানটা চলছে না। তো সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, ফ্যানটা আমরা খুলে দেখে নেব, ঠিক আছে, কি খারাপ আছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ফ্যানটা খুলে আপনাদেরকে দেখিয়ে নিই কী প্রবলেমটা আছে। এই দেখুন স্যাপের গোলা কালো হয়ে গেছে এবং স্যাপে দাগ ধরে গেছে। স্যাপে যদি একটু দাগ থাকে তবে আপনারা স্যাপ চেঞ্জ করে দেবেন। তো আমি এইখানে স্যাপ চেঞ্জ করে দেব এবং যে বুশগুলো আছে বুশগুলো দেখবেন নষ্ট হয়ে গেছে, কালো হয়ে গেছে এবং গ্যাপ বড় হয়ে গেছে, সেই বুশগুলোকে আপনি চেঞ্জ করে দেবেন। তো আপনারা বুশগুলো খুব ভালো করে দেখে শুনে খুলবেন, কারণ বুশ যেরকম ফিটিং আছে আপনাকে সেই রকমভাবে ফিটিং করতে হবে। বুশের সাইডে যে তুলো থাকে সেই তুলোটায় যে সেলাই মেশিনের তেল থাকে, সেই সেলাই মেশিনের তেল আপনারা বাজার থেকে কিনে নিয়ে এসে সেই তুলোটাকে সম্পূর্ণ ভিজিয়ে দেবেন তেল দিয়ে, তবে বুশটা ঠান্ডা থাকবে। ভিডিওটি আপনি অনেক ধৈর্য সহকারে দেখছেন, তার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এর পরবর্তীতে যখনই আমি ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আমাদের এখানে শুধু শিক্ষণীয় ভিডিও পাবেন।